ফোনের ভলিউম হঠাৎ করে যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে একটা অ্যাপসের মাধ্যমে আপনি কিন্তু আপনার ফোনের ভলিউম অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন। এর আগের আমি অনেক ভিডিওতে আপনাদের বলেছি কিভাবে মোবাইলের সেটিংস করবেন এবং স্পিকার যদি খারাপ হয়ে থাকে সেটা চেক করবেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একটা অ্যাপসের সাহায্যে বহু গুণ কিন্তু আপনার ভলিউম বাড়িয়ে নিতে পারবেন। খুব ছোট্ট একটা অ্যাপস এবং এই অ্যাপসে এখানে ওপেন করার পর আপনার সামনে এরকমভাবে খুলে যাবে। অ্যাপসের নামটা আমি ভিডিওর শেষে বলে দেবো এবং লিঙ্কটাও আপনাদের আমি দিয়ে দেবো। এই নামে প্রচুর অ্যাপস আছে, তো এখান থেকে কিন্তু যেটা দেখাবো অরিজিনাল অ্যাপস সেটাই ডাউনলোড করবেন, না হলে কিন্তু কাজ হবে না। তো অ্যাপসটা খোলার পর আপনার সামনে এরকমভাবে অ্যাপসের যে মেনুটা সেটা এরকমভাবে খুলে যাবে। তো এটার জন্য প্রথমে আপনার একটা কাজ করতে হবে, আপনি যে কোনো একটা মিউজিক চালিয়ে নেবেন, তাহলে আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন যে এই অ্যাপসটা কাজ করে কি করে না। তারপর আপনি আমাদের কমেন্ট করে জানাবেন। তো দেখুন অ্যাপসটা এরকমভাবে খুলে যাবে। অ্যাপসটা খোলার পর এখানে সিস্টেম ভলিউম, যেটা সিস্টেম ভলিউম থাকবে নিচের দিকে। দেখুন এখান থেকে সিস্টেম ভলিউম কমানো বাড়ানো থাকবে। যদি আপনার সাউন্ড অনেক গুণ কমে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এটাকে ফুল করে দেবেন। যখন ফুল করবেন তখন সেটা আসবে কিন্তু 100%। এবার এই 100% সাউন্ডটাকে আপনাকে করতে হবে আপনার ম্যাক্সিমাম, অর্থাৎ 200% যদি আপনি করতে চান তাহলে সেক্ষেত্রে বিভিন্ন অপশন আছে। এখানে নিচে দেখুন 125, 150, 175 ম্যাক্সিমাম। তো আপনার সাউন্ড অনুযায়ী, অর্থাৎ আপনার কতটুকু সাউন্ড দরকার সেই সাউন্ড অনুযায়ী এখানে আপনি ক্লিক করবেন 125, 150, 175 ম্যাক্স। এটা যেটা আপনার দরকার সেটাতে আপনি সিলেক্ট করে রেখে দেবেন। তারপর উপরে দেখুন এক্সট্রা বুস্ট। এক্সট্রা বুস্ট যদি এই সাউন্ডটা আপনার না হয়, আরও বেশি সাউন্ড দরকার হয়, তাহলে সেক্ষেত্রে আপনি এক্সট্রা বুস্ট করে এখানে দেখুন যে কাটার মতো আছে সেটাকে আপনি যতটা দরকার ফুল করে দেবেন। তো আপনি যতটা ফুল করবেন তত কিন্তু সাউন্ড বাড়তে থাকবে। অনেক সময় হয় কি, এটা করলে সাউন্ডের কোয়ালিটি খারাপ হয়ে যায়, তার জন্য আপনি এটাকে ওপরের যে ইকুয়ালাইজারের মতো অপশনটা আছে সেখানে নিয়ে আসবেন। ইকুয়ালাইজারে আসার পর আপনার এখানে ইকুয়ালাইজারটাকে অন করে দিতে হবে। অন করে দিলে কিন্তু এই অপশনগুলো এনেবেল হয়ে যাবে। এখানে আমি আগেও বলেছিলাম যে আপনি একটা মিউজিক চালিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার সাউন্ডটা ঠিক করতে সুবিধা হবে। তো এবার যেটা আপনার করতে হবে, ব্যাসটাকে আপনি যতটা পারেন কমিয়ে রাখবেন এবং ভার্টিলাইজার যেটা আছে সেটাকেও আপনি যতটা পারেন সেটাকে কিন্তু কমিয়ে রাখবেন। কমিয়ে রাখার পর ওপর দিকে, তারপরে যদি আপনার সাউন্ড ঠিক না হয় তাহলে ওপর দিকে আপনি অপশন পাবেন নর্মাল। এই নর্মাল থেকে ক্লাসিক, ডান্স, ফ্ল্যাট, যেরকম যেরকম অপশনগুলো আছে আপনি একটা একটা করে চেক করবেন কোনটাতে আপনার সাউন্ডটা খুব ভালো হয়, সেটাতে আপনি ফিট করবেন। যদি কোনোটাতেই সাউন্ড ঠিক না হয় তারপরে আপনি আসবেন কাস্টমে আসার পর আপনি আপনার ইচ্ছে মতো এগুলো কমিয়ে বাড়িয়ে দেখে নেবেন যে কোনটাতে আপনার সাউন্ডটা কন্ট্রোলে থাকছে বা শুনতে ভালো লাগছে। তো এটাতেই কিন্তু আপনার সাউন্ডটা ক্লিয়ার হবে, শুনতে ভালো লাগবে। এর জন্য এই ইকুয়ালাইজার অপশনটি, আর প্রথম যে অপশনটা আমি বললাম এই অপশনটায় কিন্তু আপনার সাউন্ডটা বাড়িয়ে নেবেন। প্রথমে আপনার কাজ হবে সাউন্ডটাকে আপনি যতটা খুশি, অর্থাৎ যতটা দরকার ততটা বুস্ট করে নেবেন। তারপর আপনি ইকুয়ালাইজারের মাধ্যমে সেই সাউন্ডটাকে সুন্দর করবেন বা ঠিক করে নেবেন। তো আশা করি এই সেটিংসের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে আপনার ফোনের সাউন্ড ঠিক করে নিতে পারবেন। এছাড়াও সাউন্ড সম্পর্কিত ভিডিও দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আমরা অনেক ভিডিও বানিয়ে রেখেছি যে ভিডিও আপনাকে সাউন্ড ঠিক করার জন্য যথেষ্টভাবে হেল্প করবে। ধন্যবাদ।